আমাদের গাড়িটা রেডি হয়ে গেছে, প্রেজেন্টিং আওয়ার নিউ কার। সো আমাদের নিউ কারের ইনোগ্রেশন হয়ে গেল, গাড়ির যে কি সেটা আমাদের হ্যান্ড ওভার করে দিল, আমাদের কেক কাটিং হয়ে গেল। তো এবার আমরা এখান থেকে যাব পুজো দিতে। নতুন গাড়ি আমরা আজকেই পুজো দেবো, কারণ কি আজকে পুজো না দিয়ে আমরা গাড়িটা বার করবো না। গুড আফটারনুন এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। আমি শ্রাবন্তী। আশা করি তোমরা প্রত্যেকে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। ইয়েস, ইউ আর রাইট। আজকে আমাদের বাড়িতে একজন নতুন মেম্বার আসবে, আমাদের নতুন গাড়ি আসবে। আমরা নতুন গাড়ির ডেলিভারি নিতে যাবো এখন। সো আমরা যেদিনকে গাড়িটা বুক করতে গেছিলাম সেদিনকে আমার ভিডিও করা হয়নি, বাট আজকে আমি ভাবলাম কিছুতেই আজকে ব্লগটা মিস করা যাবে না। আজকে যেভাবেই হোক ব্লগটা বানাতেই হবে। একজন ইম্পর্টেন্ট মেম্বার আমাদের ফ্যামিলিতে অ্যাড হচ্ছে না, তো আজকে তো ব্লগটা স্পেশালি ওর জন্য বানাতেই হতো। সো এখন আমি রেডি হয়ে গেছি, বাড়ির সকলেই রেডি হচ্ছে। তো সবাই রেডি হয়ে গেলে আমরা বেরোবো আমাদের নতুন গাড়ি ডেলিভারি নিতে, এবং সাথে তোমরাও যাবে। ভরপুর বিয়ের সিজন, আর সামনে আমার পরপর অনেকগুলো বিয়ের বাড়ি আছে। আর সেই জন্যই আমি অ্যামাজন থেকে আমার জন্য এই শাড়িগুলো কিনেছি। প্রত্যেকটাই সিল্কের শাড়ি, খুবই সুন্দর দেখতে শাড়িগুলো। তো চলো এই শাড়িগুলো আমি তোমাদের একে একে দেখিয়ে দিই। এটা ব্লু কালারের বেনারসি সিল্ক শাড়ি। শাড়িটা ভীষণই সুন্দর দেখতে, খুবই লাইটওয়েট শাড়িটা। পুরো শাড়িটার মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। এটা শাড়িটার বডি, পুরো বডিতে ছোট্ট ছোট্ট ফুল দিয়ে জারি ওয়ার্ক করা আছে। শাড়ির পাটটাও দেখো ভীষণই সুন্দর, এটার মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচল। আঁচলটা ভীষণ গর্জাস। এই শাড়িটার মধ্যে ব্লাউজ পিসও আছে। এটা শাড়ি ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা পুরোটাই প্লেন, আর এই জায়গাটা হাতে পড়বে। এটা অরেঞ্জ এন্ড পিঙ্ক কম্বিনেশনে কাঞ্জিভারাম সিল্ক। সিল্কটা দেখো ভীষণ সুন্দর দেখতে, খুবই গর্জাস দেখতে। এই শাড়িটা যে কোনো বিয়ে বাড়ি, যে কোনো অকেশনে পরলে খুবই সুন্দর লাগবে। বিশেষ করে নতুন বউদের পরলে তো খুবই সুন্দর লাগবে। আর পুরো শাড়িটার মধ্যে জারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে শাড়ির বডিটা। বডির মধ্যে লিফ ওয়ার্ক করা আছে। বডিটা পুরো অরেঞ্জ কালারের, আর আঁচলটা আর পাড়টা হচ্ছে পিঙ্ক কালারের। এটা হচ্ছে পাড়, আর এটা হচ্ছে আঁচল। আঁচলটাও দেখো খুব সুন্দর, খুব গর্জাস। এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা প্লেন, আর হাতের কাছে এরকম গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। এটা পার্পল কালারের কাঞ্জিভারাম সিল্ক। সিল্কটা ভীষণই এলিগেন্ট, এটাও খুবই লাইটওয়েট একটা শাড়ি। আর পুরো শাড়িটার মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। এটা বডি, এটা পাড়, আর এটা আঁচল। আঁচলের মধ্যে টাসেল রয়েছে। এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটায় পুরোটাই ব্রোকেড ওয়ার্ক করা আছে, আর ব্লাউজ পিসের হাতের কাছে এরকম কাজ রয়েছে। এটা পিচ অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনে কাঞ্জিভারাম সিল্ক। প্রত্যেকটা শাড়ির মতো এই শাড়িটাও ভীষণই এলিগেন্ট দেখতে। শাড়িটা খুবই লাইটওয়েট শাড়ি, আর পুরো শাড়িটার মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে শাড়ির বডি। পুরো বডির মধ্যে গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে। পাড়টা দেখো চড়া পাড়, ভীষণ সুন্দর লাগছে। পাড়টা দেখতে খুবই গর্জাস লাগছে। এটা হচ্ছে শাড়ির আঁচল। এটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসের বডির মধ্যে দেখো সেলফ ডিজাইন করা রয়েছে, আর এই দিকটা হাতে পড়বে। এতক্ষণ তোমরা যে শাড়িগুলো দেখলেই প্রত্যেকটা শাড়ি খুবই রিজনেবল, আর এই প্রত্যেকটা শাড়ির ইন্ডিভিজুয়াল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেগুলো চেক করে নিও। এছাড়াও মাই হল স্টোর বলেও একটা লিঙ্ক থাকবে, যেটা প্রেস করলে সবকটা শাড়ি তোমরা পেয়ে যাবে। চলে এসেছি গাড়ির শোরুমে আমাদের নতুন গাড়ির ডেলিভারি নিতে। তোমাদের বলে দিই আমরা কোন শোরুম থেকে আমাদের গাড়িটা কিনেছি। অ্যাটমসফিয়ারের পাশে যে নেক্সার শোরুম, মারুতি সুজুকি নেক্সা, আমরা এখান থেকেই আমাদের নতুন গাড়িটা কিনেছি। তো আমাদের গাড়িটা এখন ভেতরে রেডি হচ্ছে, পুরো রেডি হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের গাড়িটা রেডি হয়ে গেছে, প্রেজেন্টিং আওয়ার নিউ কার মারুতি সুজুকি সিয়াস।
কেমন লাগলো আমাদের নতুন গাড়িটা আমাকে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর আমাদের গাড়ির কালার হচ্ছে গ্র্যান্ডিয়ার গ্রে। আমরা নেক্সা থেকেই এখান থেকে ডেলিভারি নিচ্ছি। আমি একটা কথা বলে দিই, এখানকার অ্যাম্বিয়েন্স ভীষণই ভালো, প্লাস আমরা অন টাইম ডেলিভারি পেয়েছি। তো গাড়ির বাইরেটা তো তোমরা দেখলে, এবার চলো ইন্টেরিয়রটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাম। সো আমরা এখানে কাস্টমাইজ করে উডেন প্যানেল লাগিয়েছি, আর এগুলো তো অটোমেটিক সুইচ। গাড়ির ফ্রন্ট সিটটা এরকম, আর সামনের ডিজাইনটা ভীষণ সুন্দর দিয়েছে। তো এখানে আমরা গণেশ ঠাকুর লাগিয়েছি, আর পাশে কার পারফিউম আছে, এটা মিউজিক সিস্টেম। এখানে ডোর ম্যাটগুলো আমরা লাগিয়েছি, এগুলো কাস্টমাইজ করে বানানো হয়েছে। প্লাস এখানে যে লাইটটা দেখছো নেক্সার, এটাও কাস্টমাইজ করে আমরা বানিয়েছি। আর এটা হচ্ছে ব্যাক সিটটা, অনেক অনেক স্পেশিয়াস কারটা, প্লাস খুবই কমফোর্টেবল। এই উইন্ডো ব্লাইন্ডটাও কাস্টমাইজ করে বানানো হয়েছে। গাড়ির ইন্টেরিয়রটা তো তোমাদের দেখালাম, আর তার সাথে দেখালাম আমরা কোনগুলো কাস্টমাইজ করে বানিয়েছি এখানে। আর আমি তোমাদের বলে দিই, গাড়ির সিটগুলো ভীষণ কমফোর্টেবল, প্লাস অনেকটা স্পেশিয়াস ভেতরটা। তো এখানে 5 জন একদম ইজিলি বসতে পারবে, কমফোর্টেবলি বসতে পারবে। Congratulations. Thank you so much. Congratulations, ma'am. Thank you. Thank you everyone for the wonderful day, and especially Shatul was exceptional in your servicing. Thank you, sir. I'm very happy with your service. তো আমাদের নিউ কারের ইনোগ্রেশন হয়ে গেল, গাড়ির যে কি সেটা আমাদের হ্যান্ড ওভার করে দিল, আমাদের কেক কাটিং হয়ে গেল। তো এবার আমরা এখান থেকে যাব পুজো দিতে। নতুন গাড়ি আমরা আজকেই পুজো দেবো, কারণ কি আজকে পুজো না দিয়ে আমরা গাড়িটা বার করবো না, সেজন্য এখান থেকে আমরা ডিরেক্টলি পুজো দিতে যাবো। তো চলো পুজোটা দিয়ে আসি। সো আমরা আমাদের নতুন গাড়িতে উঠে পড়েছি, অ্যান্ড উই অল আর ভেরি এক্সাইটেড। আজ ফার্স্ট টাইম আমরা যাচ্ছি আমাদের নতুন গাড়ি করে পুজো দিতে। আমরা এখন লেক কালীবাড়িতে এসেছি আমাদের নতুন গাড়ির পুজো দিতে, বাট তার আগে চলো এখানে মা কালীর দর্শনটা করে আসি।
ভালোভাবে আমাদের গাড়ি পুজো হয়ে গেছে। তো চলো এবারে বাড়িতে যাবো, বাড়িতে যাবো তোমাদের সাথে কথা হবে। এখানে প্রচুর হর্ন দিচ্ছে, কিছু বুঝতে পারবে না নয়তো। ফ্যামিলি নিউ মেম্বারকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর আমি আমার লাইফে ছোট বড় সমস্ত মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে আমার লাইফের সমস্ত কিছু শেয়ার করতে খুবই ভালো লাগে, সেই জন্যই আজকের এই আনন্দ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। সো চলো এবার আমি ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার ব্লগ দেখছো বাট এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে নাও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। থ্যাংকস ফর ওয়াচিং এন্ড বাই।